আজকে আমরা দেখবো এই ভয়ঙ্কর প্রাণীগুলোর কামড় পৃথিবীর কত পার্সেন্ট মানুষ খেয়েছে। আপনিও কি খেয়েছেন? শুরুতে সাপের কামড়। সাপ যেহেতু লোকাল হয়ে থাকে তাই 4% মিনিমাম হবে, মিনিমাম 5% হবে, কারণ সাপ যেহেতু লোকাল হয়ে থাকে। 3% মানুষ সাপের কামড় খেয়েছে। ওকে, এরপর বিড়ালের কামড়। বিড়াল যেহেতু পোষ্য প্রাণী তাই এটি বেশি হতে পারে, 6% হতে পারে। 6% লক করলাম না, 2% হবে। ওকে, এরপর মৌমাছির কামড়। গ্রাম অঞ্চলে যারা থাকে তারা তো মৌমাছির কামড় অবশ্যই খায়, তাই এটি বেশি হতে পারে। আমি 5% গেস করলাম, না 2.5% হবে, 2.5%। এরপর বাঘের কামড়। বাঘের কামড় সুন্দরবনে না গেলে কিভাবে বাঘের কামড় খাবো, তাই ডেফিনেটলি এটি মনে হয় 0% হতে পারে, 1% হতে পারে আমার যতটুকু ধারণা। না, 0.02%, মানে 1% চেয়ে অনেক কম। সর্বশেষ কুকুরের কামড়। পৃথিবীর কত পার্সেন্ট মানুষ কুকুরের কামড় খেয়েছে? এর উত্তর আপনারা কমেন্ট করে জানান এবং গ্যাস করুন। ভিডিও শেষে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি পোষণ, ধন্যবাদ।